হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিডি ব্লগ থেকে আমি মোহাম্মদ তরিকুল ইসলাম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে আমি মূলত ভিডিও করি বা ইউটিউবিং করি যেটা, তো এটা আসলে আমার তেমন কোনো ক্যামেরা বা কোনো কিছু নাই। আমি মূলত 13 Pro Max আইফোনের এই ভার্সনটা দিয়ে আর কি সব কিছু করি। তো এখন বিষয় হচ্ছে যে আমি ভিডিও ক্রিয়েট করতে গিয়ে, মানে এই 13 Pro Max দিয়ে ক্রিয়েট করতে গিয়ে এবং বিভিন্ন রকম এডিটিং করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যায় পড়ি। সেটা হচ্ছে কি, মূলত আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গাতে, বাংলাদেশের চুয়াডাঙ্গাতে। তো এখন বিষয় হচ্ছে যে আমাদের চুয়াডাঙ্গাতে আসলে আইফোনের তেমন কিছু মানে অ্যাক্সেসরিজ পাওয়া যায় না। তো আমার বন্ধু আছে ঢাকাতে, নাম আশরাফুল। ভিউয়ার্স, আমার সিডি ব্লগে আশরাফুলকে অবশ্যই অনেকবার দেখেছেন আপনারা। তো আমার বন্ধু সুদূর থেকে আমার জন্য, আমি বললাম এটা এটা দা লাগবে আমার, তো সেইগুলো আর কি এই যে পাঠাইছে আমার বন্ধু। তো এইটা আমি আজকে আপনাদের মাঝখানে আর কি খুলে দেখব। তেমন কিছু না, তবে অনেক মানে দামি জিনিস, দামি বলতে অনেক জরুরি জিনিস আর কি। আর আমরা এগুলো কোনটা কত টাকা নিছে সেগুলো আমরা শেয়ার করব। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমার আপনাদের কাছে একটা আবেদন আছে। সেটা হচ্ছে আমার চ্যানেলটিকে, আপনারা যারা নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আমি মূলত বিভিন্ন প্রকারের ভিডিও বানাই, তার ভিতরে ক্রিয়েটিভ ভিডিওও থাকে, ইউটিউবের ক্রিয়েটিভ কিছু ভিডিও থাকে যেগুলো আপনারা দেখলে হয়তোবা উপকৃত হবেন। তো আমি চাই আপনারা আমার সাথে থাকুন এবং সাপোর্ট দিন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। ভিডিওটি বেশি বড় করতে যাচ্ছি না। তো ভিউয়ার্স, চলুন দেখা যাক, শুরু করি। ভিউয়ার্স, সামান্য কিছু চলুন আপনাদের দেখাই খুলে। একটা হচ্ছে এই যে এইটা হচ্ছে আমার আমার মূলত বোয়ার একটা মাইক্রোফোন। মাইক্রোফোন আছে, যে মাইক্রোফোনটি আপনার হচ্ছে এই পোর্ট আছে, কিন্তু এই এই আমার 13 Pro Max-এ তো ওই পোর্টটা না, এই পোর্টটা। তো ভিউয়ার্স, আমি আসলে মূলত এই যে বয়ার এইটার জন্যই আর কি এটা পারচেস করছি। এখন আমি মাইক্রোফোন ইউজ করতে পারছি না, তো তার জন্য আর কি ভিউয়ার্স, মাইক্রোফোন আসলে ইউজ করতে পারছি না, তো তার জন্যে আর কি মূলত এটা কেনা। তো ভিউয়ার্স, এইটা হচ্ছে আসলে এই পোর্ট। তো এইটা আসলে এর ভিতরে। তো ভিউয়ার্স, মূলত এই যে এইটা হচ্ছে 13 Pro Max-এর জন্য আর কি নিয়ে এসেছি। এই যে লাইটেনিংয়ের এই মানে কেবলের ছাড়া তো আর 13 Pro মানে আইফোনের কোনো সিস্টেমই নেই, এটা একটা বাজে জিনিস। মূলত আমি হচ্ছে এই যে বয়ার, এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বয়ার এই যে এই চেম্বারটা আর কি এর ভিতরে ঢুকাবো এই পোর্টটা। তো বয়ার এই পোর্টটা ঢোকানোর জন্যই মূলত আমার এগুলো কিনে আনা। এই যে যাতে আমি এখন এই পোর্টটা দিয়ে আপনার হচ্ছে আইফোনের ইয়েতে ঢুকালে পরে পরে এখন আমার মাইক্রোফোনটা কাজ করবে। তো আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স, এইটা গেল একটা। আর আমার বন্ধু আরেকটা পাঠাইছে, সেটা হচ্ছে এইটা। তা এখন চলুন দেখা যাক, এটা খুলে দেখি আমরা আনবক্সিং করে। ওরে বাবা, সাপের মতো দেখতে, এটা কি? হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একটা ডাটা কেবল। আর এই ডাটা কেবলের দাম 200 টাকা। তো ভিউয়ার্স, এইটা হচ্ছে ডাটা কেবল। আসলে আইফোনের জন্য আমার জিনিসগুলো আসলে, আমি তো প্রথমেই বলেছি যে চুয়াডাঙ্গাতে আমার পাওয়া যায় না, সেই জন্য আমার এইগুলো কিনে দিতে। এই ডাটা কেবলটি রিম্যাক্সের, এই ডাটা কেবলটি মূলত খুবই ভালো, তো ভালো মানের। আমি এটা কিনেছি 200 টাকা দিয়ে ঢাকা থেকে। ভিউয়ার্স, আরেকটা দেখাই, এই যে এই ডাটা কেবল। আমার অবশ্য ডাটা কেবলের ভিতরে এই ডাটা কেবলটা বেশ ভালো লেগেছে। ঠিক আছে, এদের ব্র্যান্ডিং আর তারটাও বেশ ভালো। আর তাছাড়া এদের এই যে পোর্ট টোটগুলো বেশ মজবুত। ঠিক আছে। তো ভিউয়ার্স, আমার ফ্রেন্ড এগুলো পাঠাইছে ঢাকা থেকে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এই ডাটা কেবলটার দামও 200 টাকা। আর মূলত আমি একটা ওটিজি অর্ডার করছিলাম, কিন্তু ওটিজিটা তো ও পাঠাতে ভুলে গেছে, ওরা বুঝতে পারেনি। তো ঠিক আছে, নেক্সটে ওটিজিটা পাঠাইলে আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাবো, ওইটা কত নিয়েছে সেটা জানাবো। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি
ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলেন না। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।